আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকে জানি যে ভাওয়েল পাঁচটি: এ, ই, আই, ও, ইউ। আজকে আমরা আলোচনা করব ভাওয়েল এ এর প্রোনাউন্সিয়েশন নিয়ে। ভাওয়েল এ এর উচ্চারণ কখন সরয়, সরায়া, এ এবং এ এর উচ্চারণ হয়ে থাকে। এ কখন সরয় এর উচ্চারণ হয়? এ বর্ণের পরে যদি এল আর, ডাবল এল, এল এস ও, এল টি, এল ডব্লু থাকে, তাহলে এ বর্ণের উচ্চারণ সরয় হয়। যেমন অলরেডি, ইতিমধ্যে, অল, সমস্ত, অলসো, এমনকি, অল্টার, পরিবর্তন কর, অলওয়েজ, সর্বদা। এ কখন সরায়া হয়? যেমন আফটার, পরে, আর, হয়, আর্ম, বাহু। এ এর উচ্চারণ কখন এ হয়? এ এবং ই বর্ণের মধ্যে যদি আর ব্যতীত অন্য কোনো কনসোনেন্ট থাকে, তাহলে এ এর উচ্চারণ এ হয়। যেমন এজ। এ এবং ই এর মধ্যে জি বসেছে, যার জন্য এ এর উচ্চারণ এ হচ্ছে। এজ, বয়স। এট। এ এবং ই এর মধ্যে টি কনসোনেন্ট বসেছে, যার জন্য এ এর উচ্চারণ এ হয়েছে। এট। এট এর অর্থ খেয়েছে। এ এর উচ্চারণ এ হয়। যেমন আর্ম, হয়, এন, এজ, মতো, সমান। এট, এথে, অ্যাড, যোগ করা। অ্যাটাক, আক্রমণ করা। আজকে এই পর্যন্ত এবং পরবর্তী ক্লাসে আলোচনা করা হবে যে এ এর উচ্চারণ কখন অকার, আকার, একার এবং একার প্লাস অন্তস্থ ও আকার উচ্চারিত হয়। পরবর্তী ক্লাসটি এই চ্যানেলে আপলোড করা হবে। যারা পরবর্তী ক্লাসটি দেখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন। এই ক্লাসে কোনো কিছু বুঝতে না পারলে ভিডিওটি আবার পুনরায় শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তারপরেও যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই ক্লাসটি আপনারা আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করে তাদেরকেও শেখার সুযোগ করে দিন। সবশেষে থ্যাঙ্কস ফর ওয়াচিং।